বন্ধুরা, মাও ছেলে ঘুরতে যায়, কিন্তু চোরকে পুলিশে ধাওয়া করলে চোর তার মাকে মেরে পালিয়ে যায় এবং তার মা কান্না করে, মাটিতে লুটিয়ে পড়ে মায়ের কষ্ট দেখে। এরপর সে তার মায়ের কবরের সামনে প্রতিজ্ঞা করে যে মায়ের খুনিকে সে শাস্তি দেবে। তাই সে প্রিপারেশন করে পুলিশে জয়েন হওয়ার জন্য। সে বডি বানিয়ে নেয়, অবশেষে পুলিশে জয়েন করে। তারপর চোরকে খুঁজতে বেরিয়ে পড়ে। এরপর চোরকে চিনতে পেরে যায়। অবশেষে চোরের সাথে মারপিট হয় এবং ধস্তাধস্তি হয়। তারপর চোরকে মারতে সক্ষম হয় এবং এরপর চোররা মাটিতে লুটিয়ে পড়ে। তারপর তার দিকে জেলে ধরে নিয়ে যায়। এইভাবেই তার মায়ের আত্মার শান্তি কামনা করে। অবশেষে ছেলেটি খুশি হয়।